বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনাদের অনেক বেশি রেসপন্স পেয়ে অনলাইনে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ফ্রিজের বিশাল ডিসকাউন্ট নিয়ে। তো আজকে আমি চলে আসলাম 35% পর্যন্ত স্যামসাং ফ্রিজের ডিসকাউন্ট চলছে আমাদের। তো আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন অথবা ফোন দিয়ে আসতে পারেন। বন্ধুরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে জালাল শপিং সেন্টার, বোটবাজার, গাজীপুর সিটি। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, আগে বলছি, আপনারা ফোন দিয়ে আসতে পারেন অথবা সরাসরি শোরুম ভিজিট করে আপনারা ফ্রিজ নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের ফ্রিজগুলো দেখাই কোন কোন ফ্রিজে কেমন ডিসকাউন্ট চলছে। বন্ধুরা প্রথমে বলেন, আমাদের কাছে কিন্তু ফ্রিজের হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু ফ্রিজ না, এখানে টিভি, ওয়াশিং মেশিন, এসি সহ আপনারা সব কিছু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা হিউজ পরিমাণ কালেকশন রাখছি, এবং কি স্যামসাং A to Z ফ্রিজ সব কিন্তু আমরা ডিসপ্লে করি না। অনেকে কিন্তু অনলাইন অর্ডার করার কারণে আমরা কিন্তু ইনটেক প্যাকেট খুলি না অনেক ফ্রিজ, যেহেতু আমাদের অনলাইন সেল অনেক বেশি। তো বন্ধুরা আপনারা যে কোনো ফ্রিজ আপনারা অর্ডার করতে পারেন। তো আমি প্রথম যে ফ্রিজটা আপনাদের দেখাবো এটা হচ্ছে RV21 সিলভার কালার। দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে 43,900 টাকা। এর থেকে আপনারা সরাসরি 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং আশেপাশে হলে আপনারা অবশ্যই হোম ডেলিভারিটা ফ্রি দিয়ে দিব এই 15%-এর পরেও। আর দেখতে পাচ্ছেন এরপর দেখাচ্ছি RV21 রেড কালার। এটার প্রাইসটাও কিন্তু 43,900 টাকা। এটার মধ্যেও পাবেন 15% ডিসকাউন্ট। আর আরেকটা আছে RV21 সবচেয়ে যে হট কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার। দেখতে পাচ্ছেন RV21-এর। আর এই ফ্রিজটার বিশেষত্ব হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু 50-50 ডিপ 50 পাবেন এবং কি নর্মাল 50 পাবেন। এর মধ্যে 4টা কালার হয়। এটার দাম হচ্ছে 44,900 টাকা শুধুমাত্র কালারের জন্য। এছাড়া ফ্রিজ কিন্তু সব কিছুই এক। দেখতে পাচ্ছেন কালারের জন্য কিন্তু 1,000 টাকা ডিফারেন্স। এটার মধ্যেও কিন্তু 15% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর কাছাকাছির মধ্যে হলে আমরা অবশ্যই হোম ডেলিভারিটা ফ্রি করে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরপর দেখাচ্ছি আপনার RV21 গোল্ডেন কালার। এটার দাম কিন্তু 42,900 টাকা। এর থেকে আপনারা কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। আর আমাদের কম্প্রেসার কিন্তু এখন 20 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফ্রিজগুলো এখন 20 বছরের ওয়ারেন্টি। আমি এখন যে ফ্রিজটি দেখাবো, এই ফ্রিজটির মডেল হচ্ছে RT39। এই ফ্রিজটার লিটার হচ্ছে 275 লিটার। তো বন্ধুরা আমি আগে বলে নিচ্ছি, আপনার RV21 কিন্তু 218 লিটার, এটা আপনারা সবাই জানেন। আর আমি স্ক্রিনে লিখে দিব কোনটার কত লিটার এবং কি প্রাইস। তো বন্ধুরা এই ফ্রিজটা থেকে কিন্তু আপনারা কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আরও 2টা কালার আছে, আপনার পার্পেল এবং কি ব্ল্যাক। আমি 2টা কালার দেখাচ্ছি আপনাদের। আমরা কিন্তু প্রতিটা ফ্রিজে একটা করে কপি রাখি, যেটা হচ্ছে আপনার যে কোনো একটা কালার হইতে পারে। এবং এই দেখেন RT39, এটার কিন্তু কালার হচ্ছে আপনার এই কালারটা লেখা আছে পার্পেল ব্লু। এটার প্রাইসটা হচ্ছে 55,900 টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক অবস্থায় আমরা রাখছি, কারণ অনেক কিন্তু ইনটেক চান। আর আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট কিন্তু ইনটেক আমরা আছে আমাদের কাছে। এই যে RT29, এটা কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। এটার দাম কিন্তু 55,900 টাকা, এবং কি আপনারা সমান ডিসকাউন্ট পেয়ে যাবেন 15%। আচ্ছা, আমাদের অনেক ফ্রিজ কিন্তু এখন খোলা নাই, এগুলো কিন্তু সব ডেলিভারি হয়ে যাবে। যে RT27 আছে, RT47 আছে, 37 আছে। তো এই ফ্রিজগুলো আমাদের কাছে ইনটেক অবস্থায় আছে। তো এগুলো অনেকেই অনলাইনে অর্ডার করছে, আমরা কিন্তু ডেলিভারি করবো। অথবা আমাদের গোডাউনে আছে অনেক ফ্রিজ, সবগুলো আমরা ডিসপ্লে করি না, অনেকে মডেল বলে আপনাকে দিতে পারবো। আমাদের সব ফ্রিজ আছে A to Z। বন্ধুরা এখন যে ফ্রিজটি দেখাবো এটা হচ্ছে RT34 UT 221 লিটারের মধ্যে। এই কালারটা হচ্ছে ব্লু কালার এবং কি সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল এখন প্রোডাক্ট আছে। দেখতে পাচ্ছেন এই ফ্রিজটিতে প্রাইস দেওয়া আছে 67,900 টাকা। দেখতে পাচ্ছেন এর থেকে আপনারা 17% ডিসকাউন্ট পেয়ে যাবেন সরাসরি। দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্রিজ। দেখতে পাচ্ছেন পার্পেল যে কালারটা, এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি রানিং ফ্রিজ পার্পেল। এছাড়াও আমাদের সবগুলো কালারই সুন্দর। তো বন্ধুরা আমাদের যে ভিডিওর মূল আকর্ষণ, আমি প্রথম বলছি যে 35% ডিসকাউন্ট। বন্ধুরা আমরা RT46 এই মডেলটিতে আমরা দিচ্ছি 35% ডিসকাউন্ট। তো এটার মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন RT46, দাম হচ্ছে 1,31,900 টাকা, এবং কি লিটার হচ্ছে 551 লিটার। তো বন্ধুরা এটা কিন্তু টুইন কুলিং, আর RT34ও কিন্তু টুইন কুলিং। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লকার সিস্টেম আছে, লক করতে পারবেন আপনারা ফ্রিজটা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল সাইজের ফ্রিজ। তো আপনাদের ফ্যামিলি যারা বড় আছে তারা কিন্তু এই ফ্রিজটা ইউজ করতে পারেন। তো আমাদের এই ফ্রিজটা কিন্তু স্টকে থাকার কারণে আমরা কিন্তু 30% ডিসকাউন্ট এতদিন বিক্রি করছি, এখন কিন্তু 35% ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। যেহেতু সামনে কুরবানি ঈদ, অনেকেরই বড় ফ্রিজ লাগবে, তারা কিন্তু অবশ্যই এই ফ্রিজটি পারচেস করতে পারেন। বন্ধুরা আপনারা সবাই জানেন ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে কিন্তু সারা বিশ্বে এখন মন্দা চলছে, যার জন্য প্রতিটা দেশে কিন্তু ডলার সংকট চলছে, আমাদের দেশেও সেম। তো যাদের ফ্রিজ লাগবে তারা কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে কিনে নেন, কারণ সব কিছুর দাম কিন্তু বাড়তেছে এখন। আমাদের ফ্রিজের দাম কিন্তু পরবর্তীতে আর বাড়ানো হয়নি, তো সামনে বাড়তে পারে। তো এই জন্য বলছি যাদের ফ্রিজ প্রয়োজন তারা কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে কিনে নেন ডিসকাউন্ট থাকা অবস্থায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।